প্যানাসনিকের রেফ্রিজারেটর যেটার মডেল হচ্ছে NRD513XB, যেটা হচ্ছে লিটার ক্যাপাসিটি হচ্ছে 602 লিটার। এমআরপি হচ্ছে 1,95,000, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে স্পেশাল প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। এটা হচ্ছে প্যানাসনিকের ইকোনাভি সিরিজ ইনভার্টার, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে প্রথমেই ইকোনাভি সিরিজ নিয়ে আসা হচ্ছে প্যানাসনিক, যেটা হচ্ছে আপ টু 68% এনার্জি সেভিং থাকে। আর এটা হচ্ছে কন্ট্রোলিংটা এখানে টাচ সিস্টেম কন্ট্রোলিং, টাচ বা বাটন সিস্টেম কন্ট্রোলিং যেটাই বলে, এটা হচ্ছে টাচ সিস্টেম করলে এখান থেকে আপনি পুরো ফ্রিজটাকে অপারেটিং করতে পারবেন বা কন্ট্রোলিং করতে পারবেন। এটা তো হচ্ছে আপনার ডাবল পার্টের আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে উপরের পোর্শনটা হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ, উপরের পোর্শনটা ডাবল পার্ট। এটা হচ্ছে নর্মাল অপশন, ডাবল ডোরের নর্মাল অপশন। এখানে আপনি নর্মাল জাতীয় রান্না করা খাবার, দুধ সব কিছু রাখতে পারবেন। এটাতে হচ্ছে ডেইরি জাতীয় খাবার, দুধ, মিষ্টি, মাখন, ছানা এগুলো স্টোর করতে পারবেন। আর এই পাশটা দেখি, ডাবল ডোরের এই পাশটা ছোট ডোর, এবং এই পাশে হচ্ছে কি হাফ ডোর। হ্যাঁ, হাফ ডোর রাখা যাবে। হ্যাঁ, দুই পাশে এগুলোতে রাখা যাবে। এরপরে আমরা ডাবল ডোরটা ক্লোজ করে দিয়ে পরের প্রশ্ন হচ্ছে এটাতে হচ্ছে আপনি ফ্রুটস দেখা যাচ্ছে অনেক সময় শাকসবজি বা এটাতে আপনি শাকসবজি বা এটাতে ভেজিটেবল বক্স বলা হয়, ভেজিটেবল বক্স, এটাতে আপনি শাকসবজি, ফল, ফ্রুটস বা সব কিছু আপনি এখানে স্টোর করতে পারবেন। আর নিচের পোর্শনটা হচ্ছে ডিপ। এখানে হচ্ছে ডাবল পার্টের ডিপ, আপনি পার্ট বাই পার্ট করা আছে। হয়তো নিচে মাংস রাখলেন, উপরে হচ্ছে মাছ রাখবেন, এরভাবে আপনি আলাদাভাবে দুটাকে রাখতে পারবেন এটাতে। এরপরটা হচ্ছে এটাও প্যানাসনিকের রেফ্রিজারেটর। এটারও হচ্ছে আপনার মডেল হচ্ছে এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 602 লিটার, কিন্তু এটার ফিচার একটু অন্যরকম। এটা হচ্ছে 1,95,000, ডিসকাউন্ট দিয়ে 1,49,900 টাকা। এটাও ইকোনমি ইনভার্টার, যেটা হচ্ছে কাজ হচ্ছে আপনার 68% পর্যন্ত এনার্জি সেভিং করবেন। ডিজিটাল টাচ কন্ট্রোলিং দেখা যাচ্ছে এখান থেকে আপনি পুরো ফ্রিজটাকে আপনি এখানে কন্ট্রোলিং করতে পারবেন বা অপারেটিংটা এখান থেকে করতে পারবেন। আপনার সহজের জন্য এক জায়গা থেকে অপারেটিং সিস্টেমটা করা হয়েছে, যেন আপনি এক জায়গা থেকে পুরো ডিপ নর্মাল দুটোকে কন্ট্রোলিং করতে পারবেন। এটা হচ্ছে উপরের পার্টটা হচ্ছে নর্মাল, বা রেফ্রিজারেটর। এটা হচ্ছে 602 লিটার। এর ভিতরে তাক আছে তিনটা টাক আছে। একটা ভিটামিন সেফ ভেজিটেবল কেস বলে, দেখা যাচ্ছে যে অনেক সময় হয়তো আমরা ফ্রিজে রেফ্রিজারেটরে যে খাবারগুলি রাখি, খাবার ভালো থাকে, বাট খাবারের ভিতরে যে পুষ্টি ভিটামিন বা গুণাবলী থাকে ওগুলো নষ্ট হয়ে যায়। এটাতে কি হবে, আপনার খাবারের যে ভিটামিন বা পুষ্টিটা আছে ওটা ধরে রেখে আপনার খাবারটাকে একদম ফ্রেশ রাখবে। এটা হচ্ছে আইল কেস হচ্ছে আপনার বাচ্চাদের অনেক সময় ডেইলি জাতীয় খাবার, দুধ রাখা যায়, মিষ্টি রাখা যায়, মাখন রাখা যায়, যেগুলোতে আপনার এখানে দুধ, মিষ্টি, মাখন ছাড়া যাই রাখেন আপনার কোনো নষ্ট হবে না, একদম ফ্রেশ ভালো থাকবে। আবার ডোরে হচ্ছে অনেক কিছু রাখবেন, দেখা যাচ্ছে পার্ট বাই পার্ট করা আছে, যেখানে আপনি আলাদাভাবে যে কোনো কিছু আপনি রেখে দিতে পারবেন। রান্না করা খাবার বা যে কোনো ধরনের খাবার আপনি এখানে রেখে দিতে পারবেন। নিচের পোর্শনটা হচ্ছে ডিপ আবার হচ্ছে দুইভাবে বিভক্ত, পার্ট বাই পার্ট। দেখা যাচ্ছে যে আপনি এখানে মাছটা রেখে দিলেন, নিচেরটা মাংস রাখলেন, এইভাবে পার্ট বাই পার্ট আপনারা রাখতে পারবেন। এখানে একটা আইস বক্স আছে। হ্যাঁ, এখানে একটা আইস বক্স, মুভেবল আইস মেকার। এটা যদি আপনি চান আপনি যে অন্য জায়গায় সরিয়ে রাখবেন, তো সেক্ষেত্রে আপনি রাখতে পারেন, তাতে ডিপের স্পেসটা একটু বাড়তি থাকবে।